সতীঞ্চৈব তত জয়মুদীরয়েৎ। প্রথমে বন্দিনু দেব গৌরীর তনয়, বিঘ্ন বিনাশন নাম ভকত সদয়। শিব দুর্গা বন্দিলাম বিরিঞ্চি নারায়ণ, ব্যাস বাল্মীকাদি বন্দি যত মুনিগণ। প্রণমিব সত্যপীর নিহত হাসিল, যাহার কৃপায় হয় এই তিন অখিল। অতঃপর বন্দিলাম দেববাক বাণী, সত্যপীরের উপাখ্যান অপূর্ব কাহিনী। শুনো শুনো সর্বলোকে হয়ে একচিত, শুনিলে পাইবে বর মনেরও বাঞ্ছিত। দরিদ্র ব্রাহ্মণ এক ছিল মথুরায়, না জানে সুখের লেশ দুঃখে কাল যায়। একদিন সেই দ্বিজ ভ্রমিয়া নগর, কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর। বসিয়া বৃক্ষের তলে কান্দিতে লাগিল, এক মনে নারায়ণের ডাকিতে লাগিল। এত দুঃখ লিখেছিলে কপালে আমার, এমতো দুঃখী আর পৃথিবীতে নাই। মন দুঃখে কাঁদে দ্বিজ হইয়া অস্থির, দেখিয়া করিল কৃপা দেব সত্যপীর। আসি দর্শন দিলা ব্রাহ্মণের আগে, ধরিয়া ফকির বেশে কহে অনুরাগে। কি লাগিয়া কান্দ হে ব্রাহ্মণ তনয়, দেখিয়া তোমায় দুঃখ বড় দয়া হয়। দ্বিজ বলে তোমারে কহিয়া কি বা হবে, আপনার নহ তুমি মোরে কি করিবে। হাসিয়া বলেন পীর শুনরে অজ্ঞান, যেই পীর সেই তো জানিও নারায়ণ। বেদ আর কোরআন বুঝিয়া দেখো এক হয়, জগতে নাহিক দুই জানিবে নিশ্চয়। বলিতে লাগিলা তবে ব্রাহ্মণের তরে, গম কিংবা ধান্য আদি আটা সওয়া সেরে, সওয়া ছড়া কলা করিবেক আয়োজন। সওয়া গুবাক আর পান সোয়াপন, সোয়াশের চিনি আর সোয়াশের ক্ষীর। যাহাতে সন্তুষ্ট হই আমি সত্যপীর, চিনি আর ক্ষীর দিতে যার নাই শক্তি। দুগ্ধ আর গুড় দিয়া করিবেক ভক্তি, সর্বদ্রব্য জড় করি মধ্যেতে রাখিয়া। বসিবেক ভক্ত লোকে চৌদিকে ঘিরিয়া। ব্রত কথা আমার শুনিবে এক মনে, সাঙ্গ হইলে মুজুরা করিবে জনে জনে। সত্যনারায়ণ বলি বারবার, করজোরে করিয়া করিবে নমস্কার। প্রসাদ লইবে তবে যতজন তথা, বিরচিল শঙ্কর আচার্য এই কথা। এতিক বলিয়া পীর হইল অন্তর্ধান, ঘরেতে চলিয়া গেল দ্বিজ ভাগ্যবান। গৃহে গিয়া ব্রাহ্মণীকে সকলই বলিল, সেই নিশি নিরাহারে উভয়ে রহিল। দণ্ড দুই প্রভাতে ভ্রমিয়া ঘর কত, পাইল অনেক দ্রব্য অপরূপ যত। সেই সব দ্রব্য লয়ে গৃহেতে ফিরিল, সকলই পীরের মায়া মনেতে বুঝিল। দণ্ড দুই প্রভাতে ভ্রমিয়া ঘর কত, পাইল অনেক দ্রব্য অপরূপ যত। সদানন্দ নামে সাধু লয়ে টাকা করি, কাষ্ঠ কিনিবারে যায় কাঠুরেরও বাড়ি। দেখিয়া বিস্মিত হইল কাঠুরে সমাজ, রাতারাতি ব্রাহ্মণ হইল মহারাজ। পাইল কাহার ধন কিংবা কার বরে, ভক্তি করে জিজ্ঞাসিল ব্রাহ্মণ গোচরে। কি হতে এমন ধন করিলে অতুল, আপনার শক্তি কিংবা কোন জন্মূল। করিছ কাহার পূজা লয়ে উপহার, অবশ্য করিবে মোরে সব সমাচার। বলিতে লাগিলা তবে শুদ্ধমতি ধীর, যে মত প্রকারে রব দিল সত্যপীর, এমত প্রকারে আমি করিব শিরনি। প্রমাণ হইয়া তুমি থাকো ঠাকুরানী। এত বলি গেল সবে বনের ভিতরে, সেই কাস্ত বেচি তাহা বহু অর্থ পাইল। সকলে পীরের মায়া মনেতে বুঝিল, দণ্ড দুই প্রভাতে ভ্রমিয়া ঘর কত, পাইল অনেক দ্রব্য অপরূপ যত। জয় জয় সত্যপীর সনাতন দশগীর, দেব দেব জগতের নাথ। কে জানে তোমার তত্ত্ব, তুমি রজতম সত্য। তোমার চরণে প্রণিপাত, পূর্ব হয়ে দশমূর্তি করিলে অকীর্ত কীর্তি। সত্যপীর হইলে ইদানি ছয় দর্শনে কয়, এক ব্রহ্ম দুই নয়, জন্ম জন্ম ভিন্ন ভিন্ন নাম। কলিতে যবন দুষ্ট হৈন্দবি করিল নষ্ট, দেখিয়া রহিম হইলা রাম। দুষ্টে দেখে দূরে পরিহার, বলিয়া মনের ভেদ ঘুচালে মনের খেদ। রক্ষা কইলে সৃষ্টি আপনার, এক মনে অল্প ধনে যে তোমার সিন্নি মানে।
হাসিল করহ তার কাম। আমি অতি মূঢ়মতি কি করিব স্তুতি নতি, নিজ গুণে উড়গুণ ধাম। দরিদ্র দ্বিজের কাছে পূর্বকালে সত্য আছে, আত্মবাক্য পালিবে আপনি। নায়কে হইয়া তুষ্ট, শিরনিরে করহ দৃষ্ট। শুনো আপনার ব্রতবাণী, দুঃখ বিনাশিনী তথা তোমার মঙ্গল কথা। যে গায় গাওয়ায় কিংবা শোনে, তুমি রক্ষা করো তারে। মহামারে মহাঘরে, রণে বনে রিপু সন্নিধানে। দৃঢ় ভক্তি হয় যার, পাতক না থাকে তার। মনোরস সিদ্ধি হাতে হাতে, কহে দ্বিজ রামেশ্বর। শুদ্ধভাবে শুনো নর, হরি বল পীরের পিড়িতে। 10 জন ভক্ত ডাকে পুরো মাঝে আনি, নিয়মিত দ্রব্য দিয়া করিল শিরনি। সাধুর তনয়া সেই শিরনি খাইতে, থু থু করি ফেলি দিল ঘৃণায় মোহিতে। শিরনি ফেলিল দেখি পীর পয়গম্বর, হইল বড়ই ক্রুদ্ধ কাঁপে কলেবর। আমার শিরনি ফেলে এতেক যোগ্যতা, দেখিব আসিয়া রাখে কেমন দেবতা। নৌকার উপর ছিল সাধুর জামাই, নৌকা সহ জলে ডোবে আর দেখা নাই। কাঁদে সাধু সদাগর, শিরে করহানি। ইহার কারণ আমি কিছুই না জানি। কোন দেব সাপ দিল একই পরমাদ, হায় হায় আচম্বিতে কে সাধিল বাদ। জামাতা দুঃখের ভাগী, প্রাণের সমান। তাহা বিনা মোর মনে আর নাহি আনো। পতির সহিত নামা যায় ডুবিবারে, জননী যতনে তারে রাখিবারে নারে। শরীর ছাড়িব আমি নিবেদিল মায়, অগ্নিকুণ্ড দেহ তাহা প্রবেশশীলতায়। কাষ্ঠ আনি কুণ্ড সজ্জা করিল সকল, সত্যপীর ঠাকুর সে হইল বিকল। ক্রোধ করি সাধুপুত্র লুকাইনু জলে, সেই কারণে সাধু সুত প্রবেশয় নলে। হেন ভাবি সত্যপীর ব্রাহ্মণেরও বেশে, ধরিয়া ফকির বেশে কহে অনুরাগে। তোমার জামাতা জলে ডুবে যে কারণ, আমি তাহা ভালো জানি শুনো বিবরণ। তোমার নন্দিনী ঘরে শিরনি খাইতে, থু থু করে ফেলি দিল ঘৃণায় মোহিতে। সেই অপরাধে পীর ডুবাইল নাও, পুনরূপে গিয়া তাহা কুড়াইয়া খাও। পুনরায় ফিরে পাবে পতি সহতরী, এত বলি চলি গেল দ্বিজরূপী হরি। সাধুর নন্দিনী তবে কথা শুনিয়া, যেখানে শিরনি ফেলিয়াছিল খাইল চাটিয়া। তাহারে মিশালে মাটি জীবে কত লাগে, পরম যতনে খায় পতি অনুরাগে। হেতায় ভাসিয়া ওঠে সাধুর জামাই, সকলই তেমনই আছে কিছু নরে নাই। আশ্চর্য সবার মনে লাগে বড় দ্বন্দ্ব, শুভক্ষণে ঘরে গেল সাধু সদানন্দ। নৌকার যতেক দ্রব্য ভাণ্ডারে পুরিল, দরিদ্র দ্বিজের তরে কিছু কিছু দিল। সোয়াশের আটা আর যাহা নিয়মিত, তাহা দিয়া কর শিরনি হয়ে হৃষ্টচিত। স্বপনে এমন দেখি সাধু ভাগ্যবান, পরদিন কইল তাহা যে মত বিধান। যত ভক্ত জনে ডাকি পুরো মাঝে আনি, নিয়মিত দ্রব্য দিয়া করিল শিরনি। অতএব শুন লোকে, না করিহ হেলা। কে বুঝিতে পারে সেই দেবতার খেলা। স্বামীর সৌভাগ্য বাড়ে রমণীর মণ্ডলে, সে হয় প্রাণের সমান। একথা শুনিলে, একথা শুনিতে যে বাপাস কথা পারে। মনা দুঃখ অবিরাম তার লক্ষ্মী ছাড়ে, মৃতবৎসা দোষ ঘোচিয়ার কাক বন্ধা। দুর্জনের দুঃখ বাড়ে সত্যপীরের নিন্দা। সত্যপীর কিছু নহে যেই জন বলে, সমন শিকল তার লাগে পায়ে গলে। শিরনি মানয়ে যেবা হয়ে দুই মনা, কদাপি না সিদ্ধ হয় তাহারও কামনা। শঙ্কর আচার জিহা করিল রচন, এমত জানিহ ভাই ব্যাসেরও বচন। হরি হরি বল সবে হয়ে হৃষ্টচিত, এত দূরে সাঙ্গ হইল সত্যনারায়ণ গীত। সত্যনারায়ণ পতি হরি হরি বল, ওম সত্যনারায়ণং দেবং বন্দেহং কামদং শুভম। নীলায় চ ততং বিশ্বজেন তস্मै নমো নমঃ। বিশ্বরূপস্য ভজ্জাসি পদ্মে পদ্মালয়ে শুভে, সর্বতো পাহি মাং দেবী